আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, হাজির হয়ে গেলাম বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি কেউ ইউটিউবের কোনো ভিডিওতে ফ্রিতে কোনো মিউজিক সাউন্ড অ্যাড করতে চান, তো সেটি আসলে আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো সেই মিউজিকটা আপনারা আসলে কোথা থেকে ডাউনলোড করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে ছোট্ট একটি কথা বলে রাখতে চাই, যারা আমার চ্যানেল একদম নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আসলে দেখাবো যে কীভাবে আপনি আপনার ইউটিউবের কোনো ভিডিওর জন্য ফ্রিতে মিউজিক সাউন্ডটা ডাউনলোড করে সেটি ব্যবহার করতে পারেন এবং সেটি কিন্তু সম্পূর্ণ কপিরাইট মুক্ত। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি স্ক্রিনে চলে আসলাম। তো স্ক্রিনে আসার পর দেখুন আমি কিন্তু আমার চ্যানেলটিকে লগ ইন করে রেখেছি। তো এখন আমি আমার চ্যানেলটির প্রোফাইলে আমি চলে যাব। দেখুন আমি চ্যানেলের প্রোফাইলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখন চলে যাব ইউটিউব স্টুডিও। আমি দেখুন ইউটিউব স্টুডিওতে ক্লিক করলাম। তো ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর দেখুন আমার ইউটিউবের কিন্তু আমার চ্যানেলের ড্যাশবোর্ডে কিন্তু এখানে চলে এসেছে। তো এখান থেকে আমি দেখুন বাম দিকে একটু স্ক্রল করে আমি একটু নিচের দিকে যাব। দেখুন তো নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু লেখা আছে দেখুন অডিও লাইব্রেরি। এই যে দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে অডিও লাইব্রেরি। এখন আমি অডিও লাইব্রেরিতে ক্লিক করব। তো দেখুন আমি অডিও লাইব্রেরিতে ক্লিক করলাম। তো অডিও লাইব্রেরিতে ক্লিক করার পর কিন্তু দেখুন এই যে এখানে কিন্তু ফ্রি মিউজিক নামে অনেকগুলো মিউজিক দেখুন নিচে আপনারা অনেকগুলো মিউজিক কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা কিন্তু এই মিউজিকগুলো একদম ফ্রিতে কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং এই মিউজিকগুলো কিন্তু মূলত ইউটিউব থেকে কপিরাইট মুক্ত, একদম একদম কপিরাইট মুক্ত এই মিউজিকগুলো আপনারা ইউটিউবের যে কোনো ভিডিওতে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই মিউজিকগুলো আসলে আপনারা ডাউনলোড করবেন কিভাবে? দেখুন আমি এই মিউজিকটা যদি আপনি ডাউনলোড করেন তো সেক্ষেত্রে আপনারা দেখুন ডান দিকে চলে যাবেন। এই যে দেখুন এখানে কিন্তু ডাউনলোড লেখা আছে, জাস্ট আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মিউজিকটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা এই মিউজিকটা যে কোনো ভিডিওতে আপনারা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এভাবে আসলে আপনারা ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারবেন এবং আপনারা যে কোনো ভিডিওতে আসলে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।